সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 23শে এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি নmunju ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। তো এই খামারের এর আগেও একটা প্রোগ্রাম করেছিলাম, আপনারা খুব ভালো সাড়া দিয়েছিলেন যে প্রোগ্রামগুলো দেখে। তো এখান থেকে সবচেয়ে কম দামে গরু বিক্রি করা হয়, মানে একদম সীমিত লাভে কিন্তু গরু বিক্রি করে। তো এবারে এসে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি বকনা রয়েছে। আর দামগুলোও কিন্তু অন্য অন্য খামারের থেকে খুবই রিজনেবল রয়েছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ দিলে ভালো আছি। আমি কিছু এই যে ছোট গরু, কাস্টমাররা ছোট গরু চাইছে, আমার ভিতরে বড় বড় মুন্ডি আছে, গাভী আছে, হ্যাঁ হ্যাঁ সেখানে আছে, সেখানে আজকে দেখাবো না, হয়তো বা আমরা ঈদ উপলক্ষে কিন্তু সামনে দেখাবো। কিন্তু ছোট গরু আছে, অনেক কাস্টমার আমাকে বলছে, প্রবাসী ভাইরা বলছে ভাই 50-এর নিচে কিছু গরু দেন, কিছু নিচে আছে, 50-এর উপরে আছে। আজকে নিচে 40 দেখাবো, উপরে 75 দেখাবো। এই গরুগুলি আমি কাস্টমার ভাইরা দেখাবো, যদি প্রবাসী ভাইরা আরও দেশের দূর দূরান্তর ভাইরা আছে, ওদের যদি পছন্দ হয় তা আমি গরুগুলি বেচতে পারবো। আচ্ছা আচ্ছা, মানে 40 থেকে 75,000 টাকা। হ্যাঁ, এর ভিতরে গরু আজকের ইউটিউবে আছে, আর বড় বড় গরু আছে, প্রেগনেন্ট গাভী মুন্ডি ওইখানে আছে, ওইখানে আমি পরে দেখাবো। আচ্ছা আচ্ছা, তো আপনি তো একজন পুরাতন ব্যবসায়িক, দর্শকরা অনেকেই চেনে, তারপরে আপনার খামারের ঠিকানাটা একটু জানিয়ে দেবেন দর্শকদের। হ্যাঁ, আসলে দর্শক ভাইরা আমি পুরাতন ব্যবসায়িক, জানে, অনেকেই জানে। কোনো কাস্টমার বলতে পারবে না যে গরু বায়না দিছে আমার বাড়ির পুচিনি, এরকম যদি কোনো কাস্টমার বলে, তো ওই কাস্টমার যে বিচার চাবে আমি সেই বিচারেই মানে মাথা নিচ করি, যা বলবে তাই আমি শুনবো। কোনো কাস্টমার এখন তো বলতে পারেনি যে হয়তো বা একটা গরু আমি কিনেছি 50,000 টাকা দিয়ে টাকা পেমেন্ট করে দিছি, গরু আমার বাড়িতে পুষলো না। না, গরু যদি আপনার বাড়িতে না পুষে তা আপনার টাকা 50,000 টাকা 60,000 টাকা দেবো, যদি আপনার বাড়িতে না পুষে। যখন আমরা অনলাইনে গরু বেচি তখন আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা গরু পাঠানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, তো গত সপ্তাহে 2 সপ্তাহ আগে আপনার একটা প্রোগ্রাম করেছিলাম, আর অনেক দর্শক কিন্তু আপনার প্রোগ্রামটা দেখে খুবই প্রশংসা করেছে, খুব ভালোভাবে নিয়েছে অন্য অন্য প্রোগ্রামের থেকে। তো চলেন আমরা বেশি কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দর্শকদের দেখায়, এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। দেখেন আমাদের কাছে কি গরু আছে, দর্শক ভাইরে দেখান, যদি পছন্দ হয় তাহলে দাম করে নিতে পারবে। আচ্ছা চলেন। শুরুতে 1 নম্বরে কাকা একটা লাল রঙের বকনা রেখেছেন, আমরা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের বকনা? এটা জার্সি, হাই কোয়ালিটির জার্সি। এর তলা জার্সির যা জার্সির যা বৈশক্তি লাগে সেটা ওদের ভিতরে আছে, ওই জার্সির ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, ওলান পালানটা দেখায় যে আমরা, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি। ওলান পালান খুব ভালো। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন চলছে এখন কাকা? এই জার্সিটার বয়স চলতেছে 7 মাস। এই যে ওলান, এই ডাসা ভাগ বসে থেকে দোয়াবে লুক করে থাকে, এর থেকে আর ভালো গরু হয় না। 4টাই বাঘ আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর তলা গরুটা। কেমন দাম রাখছেন কাকা এটার? ওটা চাওয়া দাম 42,000 টাকা। 42,000 টাকা? 2,000 কম করে বেচতে পারবো। 42,000 টাকা হচ্ছে আপনার চাওয়া দাম? হ্যাঁ, 1-2,000 কমে বেচতে পারবো। আচ্ছা আচ্ছা দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বরে খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের বাচ্চা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন কাকা? এই বাচ্চাটার বয়স চলছে 6 মাস। 6 মাস বয়স চলছে? হ্যাঁ। আচ্ছা, 6 মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সরই হয়ে গেছে। খাওয়া দাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে। অনেকে বলে যে 6 মাসের গরু বলে খায় না, না, যেখানে জাতের গরু ওখানে খায় যাবে। আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে, খাওয়ার দাওয়ারও মাশাআল্লাহ। একটা গরু অসুস্থ আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটার তলা মলা একটু আমরা দর্শকদের দেখাই। অবশ্যই এটা তলা তো দেখাবো। এই যে 4টাই বাট আছে, বাটকা বলে যে এই দেখেন আসছে, খুব সুন্দর। এই গরুটা কেমন দাম রাখছেন কাকা? এটা দাম চাওয়া 41,000, 40,000 হলে বেচবো। আচ্ছা, 41,000 টাকা দাম চাচ্ছেন, 40,000 টাকা হলে এটা বিক্রি করবেন? বিক্রি হবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, 40,000 টাকা হলে কিন্তু আপনারা এই বাচ্চাটা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই গরুটার কেমন বয়স চলছে কাকা? এই 6 যায় 7-এ পড়বো। 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়ছে? হ্যাঁ। আচ্ছা, এটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর খাওয়ার দাওয়ার ধরছে। গলার দিকে কম্বলই নাই, খুব সুন্দর জমা, মাথাই নাই, এর যা লাগে সেটাই আছে।
আল্লাহ পাক দেশ ভিতর দিয়ে দিয়েছে। এটার ওলান পালানো দর্শক দেখতে পাচ্ছেন, অবশ্যই খুবই অবশ্যই। সুন্দর। এই যে উলান, এই যে দোয়া এই যে বাচ্চা ডি আছে দেখা দিলাম। অনেকে বলে পাট বেশি না, ওই ব্যবসা করিনি। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম রাখছেন কাকা? 42,000 টাকা দাম, তোর দাম সামান্য কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, 42,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝেও কিছুটা অনার করে দিবেন দর্শক ভাই? হ্যাঁ, দর্শক ভাইরে দিব, যেহেতু আপনারা জানেন যে আমরা আসলে পাইকারি রেটে করব। আচ্ছা বেশ তো বেশি, যদি একটা গরুতে 1,000 করে লাভ করি তাই অনেক টাকা লাভ, তো অত টাকা আমার আনবো বেচবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তারপরে এই পাশে 4 নম্বরে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান বকনা। ফ্রিজিয়ান বকনা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বকনাটার কেমন বয়স চলছে এখন? এটা 7 মাস। 7 মাস বয়স চলছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একটা 7 মাসের ফ্রিজিয়ান বকনা। তলাও আছে, ও ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো। এর ভিতর যা লাগে তাই আছে। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন কাকা এটার? এটা চাওয়া দাম 50,000 টাকা, 1,000 কম বেশি করে বেচবো। 50,000 টাকা চাওয়া দাম, এর মাঝেও দরদাম করে বিক্রি করবেন? হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর গরু কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে? একটা ছোট মুন্ডি আছে। 5 নম্বরটা হচ্ছে মুন্ডি। হ্যাঁ, মুন্ডি। আচ্ছা আচ্ছা, চামড়া মুন্ডি। আচ্ছা, দেখেন দর্শক ভাইরে, দর্শক দেখতে পাচ্ছেন একটা জাতে তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি? হ্যাঁ, জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম ফ্রিজিয়ান মুন্ডি, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মুন্ডি বকনা। যারা কম দামে মুন্ডি নিতে চাবে তারা আমার থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে? এটা বয়স চলছে আপনার 6 মাস। 6 যা ধরেন 6 ধরে দেন, 6 যা 7 পড়ছে, ওটা আমি কাস্টমারে বলবো না। আচ্ছা, 6 মাসের মতো বয়স চলছে। আচ্ছা, 6 মাসে তো এটা মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ হয়েছে বাচ্চাটার। তর তাজা, কোনো অসুস্থ নাই, ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, যা লাগে তাই আছে। মুন্ডি বকনা এটা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন কাকা এটার? এটার দাম চাওয়া দাম 48,000 টাকা, 1,000 টাকা কম করে বেচবো। 48,000 টাকা দাম যাচ্ছেন একটা মুন্ডি বকনা, এর মাঝেও দরদামের সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে কাস্টমার। আচ্ছা, ঠিক আছে কাকা। এটা হচ্ছে সেলের 5 নম্বর গরু। তারপরে এই পাশে 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান বকনা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বকনাটার কেমন বয়স চলছে? এটা 7 মাস। 7 মাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তলাটা সেই কোয়ালিটির তলা, আপনি ধোয়াবেন, মনে করেন ভাড় আনবেন, আনেন, এই দেখেন ধোয়ান, কোনো সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছেন তলামালা কিন্তু প্রত্যেকটা গরুরই খুবই সুন্দর। যেখানে টান দেবেন রসুনের চুচার মতন আসতে হবে চামড়া। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে কাকা? এটি 7 মাস বয়স। 7 মাস বয়স চলছে। আচ্ছা, এটার যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন? এটি 47,000 দাম, 1,000 কমে বেচতে পারবে। 47,000 টাকা দাম চাচ্ছেন, 46 হলে বেচবো। 46,000 টাকা হলে বিক্রি হবে। বিক্রি হবে। আচ্ছা, তারপর এই পাশে 7 নম্বরে খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এই বাচ্চাটার কেমন বয়স চলে এখন? এটার বয়স চলতেছে 7 মাস, যায় ওই 7ই, মানে 7 যায় 7.5। 7 মাস, 7.5 মাসের মতো বয়স চলছে। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বকনা। ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন কাকা এটা? এটি 47,000 পড়বে। এটাও 47,000 টাকা আপনি দাম রাখছেন? রাখছি, 1,000 কম আছে, দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে? নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে 8 নম্বরে, 8 নম্বরে ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান বকনা। এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন? এটা 8 মাস। 8 মাস বয়স চলছে। আচ্ছা, ওলান পালানটা একটু দেখায় দেই আমরা দর্শকদের। ডিজাইনে কোনো দিকে কম নাই। আচ্ছা, কালারটাও তো খুবই সুন্দর, এগ্রেসিভ একটা কালার। কোনো কম গলা নাই। অনেকে বলে যে গলা ছাড়া গরু নেবো, হ্যাঁ, গলা ছাড়া গরু নিলে গরুটা নিতে পারবি। আচ্ছা আচ্ছা, এটার কোনো নাভি কম্বল নেই গরুটা? নাই, একটা গরুরও নাভি কম্বল নাই। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, সেলের 8 নম্বর গরু, কেমন দাম রাখছেন আপনি? এটি 52,000 টাকা চাওয়া দাম, কম বেশি করে বেচবো। 52,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝেও দরদাম করে বিক্রি করবেন? দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তারপরে 9 নম্বরে জার্সি। একটা লাল রঙের বকনা দেখতে পাচ্ছি। হ্যাঁ, জার্সি। এটা একটা জার্সি বকনা। আচ্ছা, এই বকনাটার কেমন বয়স চলছে কাকা? এটা 8 মাস। 8 মাস বয়স চলছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 8 মাসে বয়স। এটার হাইট তো খুবই ভালো দেখতে পাচ্ছি। জার্সির যা লাগে তাই আছে। আচ্ছা, এটার উলান পালানটা একটু দর্শকদের দেখাই আমরা। উলান পালানো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, সেলের 9 নম্বর গরু, কেমন দাম রাখছেন? এটা চাওয়া দাম 53,000 টাকা, 500-1,000 কম করে হলে বেচবো। 53,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে দর্শকরা? দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এই পাশে সিরিয়ালের 10 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটি 10 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই গরুটার কেমন বয়স চলছে কাকা? এটা 9 মাস। 9 মাস বয়স চলছে।
ছেলের 10 নম্বর গরু, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে নিতে পারবে, নিতে পারবে। আচ্ছা ওলান পালানটা একটু দেখাই দর্শকদের। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 4টা বাটি কিন্তু রয়েছে, খুবই সুন্দর। এটা 10 নম্বর গরু। 10 নম্বর গরু, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় কেমন দাম রাখছেন কাকা? এটার দাম আসলে চাওয়া দাম 53,000 টাকা, 500 কম আছে কাস্টমার নিলে। আচ্ছা 52,500 টাকা হলে এটা বিক্রি হবে। বিক্রি হবে। আচ্ছা সিরিয়ালের 10 নম্বর গরু এটা। 11 নম্বর মুন্ডি। আচ্ছা 11 নম্বরটা হচ্ছে মুন্ডি। হ্যাঁ অনেকে মুন্ডি চাই, তার জন্য আচ্ছা। ছোট মুন্ডি কম দামের মুন্ডি আজকে অনলাইনে দিচ্ছি, বিক্রি হবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতে মূলত কি এটা কাকা? জাতে মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। অনেকে কাস্টমার বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি দেন, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি। হ্যাঁ মুন্ডি, গলা নাই, কম্বল নাই, খুব ভালো কোয়ালিটির মুন্ডি। আচ্ছা আচ্ছা বয়সটা কেমন চলছে এটা কাকা? এটার বয়স চলতেছে 9 মাস। 9 মাসের মতো বয়স চলছে। হ্যাঁ মুন্ডি। আচ্ছা ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো। কেমন দাম? তার ভিতরে মাজা সব টাইট। কেমন দাম রাখছেন কাকা এই মুন্ডি? 65,000 টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম আছে। আচ্ছা 65,000 টাকা এটার দাম চাচ্ছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে দর্শকরা। নারা মুন্ডি, অনেকে বলে নারা মুন্ডি দেন, নারা মুন্ডি রাখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। তারপরে এই পাশে এটা 12 নম্বর আজকে সিরিয়ালের লাস্ট, একদম লাস্টে 12 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা 12 নম্বর বকনা। আচ্ছা এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন? এটার বয়স চলতেছে 10 মাস। 10 মাস? হ্যাঁ 10 যায় 11 পর। যাতে তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাই নাকি? কোয়ালিটির বকনা। আপনি আচ্ছা, দেখেন তলার নিচে বসে থাকবেন, এই যে ধোয়াবেন, ভাল দিয়ে আসে না, দেখেন বাচ্চাটি সাদা। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পিছনটাও কিন্তু অনেক গ্রোথটা কিন্তু খুবই ভালো বাচ্চাটার। গরুর ভিতর যা লাগে আজকে সিরিয়ালের 12 নম্বর বকনা, গরুর ভিতর যা লাগে তাই আছে এখানে। আচ্ছা আচ্ছা এই বাচ্চাটার কেমন দাম রাখছেন কাকা? এটা 75,000 টাকা দাম, কিছু কম আছে। 75,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। তে আপনার সিরিয়ালের 12 নম্বর গরু, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। অবশ্যই দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা তা আমার কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায় কাকা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা কি? যোগাযোগের মাধ্যম, কোন দর্শক ভাই যদি আমার থেকে গরু নিতে চায়, এর আগেও আসলে দর্শক ভাইরা আমাকে চিনে, আমি আসলে নতুন ব্যবসায়ী, আমি পুরাতন ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা এর আগেও দর্শক ভাইরা চিনে, এর আগেও আমরা ঠিকানা বলছি, আজও ঠিকানা বলবো। আসলে আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। পাবনা জেলায় একমাত্র গরু কিনতেই কাস্টমার আসে, অন্য কিছু কিনতে আসে না। জানে যে পাবনা জেলাতে অনেক গরু পাওয়া যায়, গরুর জন্য খুবই বিখ্যাত, করতে কাস্টমার আসে। আচ্ছা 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। কোন দর্শক ভাইরা যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, কোন লোকের সাথে যোগাযোগ করবে না, আমার সাথে যোগাযোগ করবে। লোকের সাথে যোগাযোগ করলে লোক বলবে যে উনি গরু নাই। হ্যাঁ কোন কাস্টমার যদি কোন লোক প্রমাণ করে দিতে পারে যে আমার গরু নাই, আমি লোকের গরু বেশি, লোকের সাথে লোকের গরু করি, আমার গরু দিয়ে আমি অনলাইনে অ্যাড দিই। কোন কাস্টমার আমার গরু দিয়ে অ্যাড দেবো, আমার কাছে ফোন দিবেন। কোন কাস্টমার আমার বাড়ির আশপাশে আসি বলবেন না যে মঞ্জু ভাইয়ের বাড়ি কোনটি, তাহলে আমার কাছে আনবে না। আমার কাছে ফোন দেওয়ার চেষ্টা করবেন, আমি ফোন নাম্বার বলে দিচ্ছি 01749 236158। এটাই আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে ইমো আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামনে আমি প্রোগ্রাম করব।